আজকের আপনাদের সামনে একটি তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো থাম্বনেল দেখে অনুভব করতে পারছেন তথ্যমূলক ভিডিওটি কিসের ওপরে হতে চলেছে। তাই আপনাদেরকে এই বিষয়ের ওপরে পুরো ডিটেলসে জানাবো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যাতে আপনাদের সম্পূর্ণ দুশ্চিন্তাটি দূর হয়ে যেতে পারে। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটিকে অল নোটিফিকেশনটিকে অল করে রাখুন, কারণ যাতে প্রতিনিয়ত প্রকাশিত সরকারি কিংবা বেসরকারি অথবা এই রকম তথ্যমূলক ভিডিও যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আর আপনি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক যেমন আমাদেরকে মোটিভেট করতে সাহায্য করে, তেমন আপনার একটি কমেন্ট কিন্তু আপনার সমস্ত কিছুর সমস্যার তথ্য পেতে আপনাকে সাহায্য করবে। আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে বন্ধুরাও এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানতে পারে। আর আপনি যদি এর থেকে ডিটেলসে জানতে চান, তাহলে কিন্তু ডেসক্রিপশান বক্স ভিজিট করতে হবে। শুধু এই ভিডিওটার জন্য নয়, সমস্ত ভিডিওর জন্য একই প্রসিডিওর। আপনাকে কিন্তু ডিটেলসে জানার জন্য ডেসক্রিপশান বক্স অবশ্যই ভিজিট করতে হবে। আমরা দেখেছি গত শুক্রবার অনেকেরই মোবাইলে হঠাৎ করে একটি ভাইব্রেশনের সঙ্গে কাঁপতে শুরু করেছে, এবং সেই সঙ্গে ফোনের ওপরে একটি ইংরেজিতে এক অদ্ভুত বার্তা ফুটে উঠেছে। ফোনের ভাইব্রেশন রাখা না থাকলেও এই বার্তা আসার সঙ্গে সঙ্গেই ভাইব্রেশন অন হয়ে গ গ করতে শুরু করেছে মোবাইলটি। ফলে অনেকের মধ্যেই আতঙ্ক ছড়িয়েছে। কেউ ভেবেছেন ফোনে বুঝি কোনো রকম সমস্যা হলো, আবার অনেকেই হ্যাক হয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন। তার ওপর সাধারণ এসএমএসের মতো এটি আসেনি, কিন্তু অদ্ভুত একটি বার্তা ফুটে উঠেছে, যার উপরে লেখা ছিল ইমার্জেন্সি অ্যালার্ট। ফলে ভয়ে এবং বিপদের আশঙ্কা আরও বেড়ে যায়। ইমার্জেন্সি অ্যালার্ট মেসেজ ফর অল, এই বিশেষ বার্তাটি ইংরেজিতে আসার অনেকেই কী লেখা আছে বা কি বলা আছে তা স্বাভাবিকভাবে বুঝতে পারেনি, কারণ সবাই কিন্তু ইংরেজিতে খুব রপ্ত নয়। পরে অবশ্যই অনেকের ফোনে একই বার্তা বাংলাতে পাঠানো হয়েছে। তবে আম জনতার স্বস্তি দেওয়ার লক্ষ্যে জানিয়ে রাখা যাক, শুক্রবার অর্থাৎ 27শে অক্টোবর আপনার স্মার্টফোনে যে বার্তা ভেসে উঠেছে তা নিয়ে অযথা আতঙ্কিত হবেন না বা ভয় পাবেন না, কারণ এটি ছিল ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির একটি বিশেষ টেস্ট রান। এখন জানিয়ে রাখি কেন সবার ফোনে এই ইমার্জেন্সি অ্যালার্ট মেসেজটি পাঠানো হচ্ছে। আসলে কেন্দ্রীয় সরকারের বিপর্যয় মোকাবিলার দপ্তরের দেশের প্রতিটি নাগরিককে নিয়ে একটি বিশেষ ইকোসিস্টেম গড়ে তুলতে চাইছেন, যার লক্ষ্য হলো প্রাকৃতিক বিপর্যয় হোক বা সন্ত্রাসবাদী হানা, কোনো রকম বড় বিপর্যয় ঘটলে সকলকে একসঙ্গে যাতে সাবধান করা যায়, এমন অ্যালার্ট বা সতর্কতা বার্তা অতীতে অথবা এখনও আপনার কাছে আসে, কিন্তু সেটা আসে এসএমএসের মাধ্যমে। তবে আজকাল অনেকেরই ভালো করে এসএমএস খুলে দেখা হয় না। সারাদিনের আপনার মোবাইল ফোনে অজস্র এসএমএস ঢোকে, ফলে বিপর্যয় বার্তা অনেক সময় নজর এড়িয়ে যেতে পারে। আর তাই সরাসরি মোবাইল স্ক্রিনের বার্তা বা এসএমএসের মাধ্যমে বিপর্যয়ের সতর্কতা বার্তা তুলে ধরার এক বিশেষ প্রযুক্তি গঠনের কাজ চলছে। সেটার এই টেস্ট রান বা পরীক্ষামূলক প্রয়োগ হিসেবে শুক্রবার এই বিশেষ বার্তা পাঠানো হয়েছে। কি বলা হয়েছে এই ইমার্জেন্সি মেসেজে? শুক্রবার পাঠানো বিশেষ বার্তায় পরিষ্কার বলা ছিল, এটি একটি টেস্ট রান। এটি নিয়ে সতর্ক হওয়ার কিছু নেই বা চিন্তার হওয়ার কিছু নেই। ভাষাগত জটিলতার দূর করতে পরে বাংলাতেও একই বার্তা পাঠানো হয়। সবচেয়ে বড়, শুক্রবার আপনার হ্যান্ডসেটে বিশেষ করে স্মার্টফোনে যে টেস্ট রান সংক্রান্ত এমন বার্তা ঢুকতে পারে তা 1-2 দিন আগেই সাধারণ এসএমএসের মাধ্যমে জাতীয় বিপর্যয় মোকাবিলার দপ্তরের সকলকে জানিয়ে দিয়েছে। মানে বিষয়টি সম্পর্কে আগাম অবগত করা হয়েছিল, কিন্তু অনেকেরই সেই এসএমএস নজর এড়িয়ে যাওয়ায় শুক্রবার যখন সেই এসএমএস বার্তা এসে পৌঁছায়, তখন বহু মানুষের হতচকিত হয়ে পড়েন। তবে ওই বিশেষ বার্তার তলার দিকে কিন্তু একটি ওকে লেখা বিশেষ বার্তার ছিল। সেখানে প্রেস করলেই বিষয়টি স্ক্রিন থেকে সরে গিয়েছিল এবং গ গ করে আওয়াজ হচ্ছিল, এবং সেই গ গ শব্দটি থেমে যায়। এই ছিল আজকের প্রতিবেদনের মূল বিষয়। তাই আপনারা যদি আতঙ্কিত হয়ে থাকেন, তাহলে কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এটি পুরো ম্যানেজমেন্ট করা হয়েছে, তাই কোনো ভয়ের কারণ নেই। আর আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই অন্যান্য যে লেটেস্ট প্রকাশিত সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেটগুলি ভিডিও আমি পাবলিশ করে থাকি, সেগুলির ডেসক্রিপশান অবশ্যই ফলো করবেন, কারণ ডেসক্রিপশান ফলো করলে কিন্তু আপনি অনেক কিছু তথ্য ওখান থেকে
পেয়ে যাবেন। কারণ লেটেস্ট প্রকাশিত সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেটগুলির ফুল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, নোটিফিকেশান লিঙ্ক দেওয়া থাকে, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকে, তার সঙ্গে আরও অন্যান্য লিঙ্ক দেওয়া থাকে। যেমন আমাদের সোশ্যাল মিডিয়াগুলোর লিঙ্ক দেওয়া থাকে সরাসরি যুক্ত হয়ে যাওয়ার জন্য। কারণ সোশ্যাল মিডিয়াতে আমাদের সমস্ত কিছু সঠিকভাবে প্রোভাইড করা হয়ে থাকে, সেগুলি আপনি নোটিফিকেশান দেখলেই বুঝতে পেরে যাবেন। তাই আপনাদেরকে জানিয়ে রাখবো, আমাদের চ্যানেলে কিংবা সোশ্যাল মিডিয়া পেজে যে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হবে সেগুলির সত্যতা বিচার করে নেবেন নোটিফিকেশান দেখে। প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনি সত্যতা বিচার করে নেবেন, নাহলে কিন্তু আপনি ভুল ইনফরমেশান পেতে পারেন যে কোনো ভিডিও দেখার সময়। শুধু আমাদের চ্যানেলে নয়, সমস্ত চ্যানেলেরই। আর আপনাকে জানিয়ে রাখি, কোনো টপিকের ওপরে যদি আপনি ভিডিও চাইছেন বা জানার আগ্রহ প্রকাশ করছেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আপনার ভিডিওর বা আপনার টপিকের ওপরে ভিডিও দ্রুততার সঙ্গে পৌঁছে যাবে। আর কমেন্ট করার সঙ্গে সঙ্গে অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার টপিকের ওপরে ভিডিও যে কোনো মুহূর্তে পাবলিশ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি বুঝে যেতে পারেন। আর আমাদের সোশ্যাল মিডিয়াগুলোর সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ কোনো রকম তথ্য যাতে না আপনি মিস করে যেতে পারেন। মিস হয়ে গেলেই কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে। তাই আমাদের চ্যানেলগুলি বা সোশ্যাল মিডিয়াগুলির সাথে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং চ্যানেলকে বা পেজগুলিকে আরও ওপরের দিকে নিয়ে যেতে সাহায্য করবেন। তাই আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ রাখুন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। থ্যাংক ইউ ওয়াচিং দ্য ফুল ভিডিও। প্লিজ ফরগিভ দ্য এরর।